মুরকি আর বাতাসাকে নিয়ে আজকের ব্লগ শুরু। জালের ভিতরে কে? আরে এ তো ব্লু অফলাইন। হাই এভরিওয়ান, আমি সন্দীপ। আজকে টুকটুকি সহ ব্লু অফলাইনের ঘর পরিবর্তন করে দিলাম। কিন্তু কেন করলাম তাই ভাবছো তো? আচ্ছা সে নয়, পরে হবে। এই ব্যাগে কি আছে বলো তো? গেস করতে তো পারলে না, চলো আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে আমাদের মুরকি আর বাতাসা। আসলে ব্যাপারটা হলো এই বার্ডসটা দেবের, ওর কাছে রাখার জায়গা না থাকায় ও আমাকে দিয়ে দেয়। তাই আজ থেকে আমার ওরা ফ্যামিলি মেম্বার। ওরা কত কিউট তাই না? আর চলো ওদের প্রথমে ওদের ঘর দিয়ে দিই। দেখো ওরা নিজে নিজে কি সুন্দর ঘরে ঢুকে যাচ্ছে। ওদের ঘরে একটা দোলনাও লাগিয়ে দিচ্ছি, যখন ইচ্ছা হবে ওদের দোল খেতে পারবে। ওরা একটু ঘাবড়ে আছে কারণ নতুন জায়গা। ওরা 2-1 দিনের মধ্যে অ্যাডজাস্ট করে নেবে। মুরকি আর বাতাসার নতুন সেটআপ তোমাদের কেমন লাগলো? আচ্ছা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।